আশা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, 1 টাকা অগ্রিম পে করতে হবে না, ঠিক আছে। আপনার হাতে পণ্যটা পৌঁছানোর পরে তারপর আপনি কুরিয়ারের কাছে এই টাকাটা পে করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। 100% কপার তামার পাবেন এবং এটা যেই সাইডে যে ইয়াগুলো দেওয়া আছে এগুলো 100% তামার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার তো আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন রীতিমতো সিঙ্গার রিপ্রেজেন্ট নিয়ে হাজির হয়েছে। আপনারা অ্যাভেলেবেল কমেন্ট করতেছেন যে সিঙ্গার রিপ্রেজেন্ট দেখানোর জন্য, তার জন্য সিঙ্গার A to Z সম্পূর্ণ টিউটোরিয়াল আজকে দেখাবো। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এটা কীভাবে আপনি ফ্রিতে পেতে পারেন তাও আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। একটু ভিডিও স্কিপ করবেন না। আর আমার চ্যানেল থেকে একটা ক্যাম্পেইন চালু করা হয়েছে, ক্যাম্পেইন কীভাবে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে দিই। আমার এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21 4GB RAM 64GB সেট মেমোরির কারা পাবেন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং কন্টিনিউ 2টা ভিডিও দেখবেন প্রতিদিন, তাদের জন্য থাকছে রিয়েলমি C21, ঠিক আছে। আর দেরি না একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন আর কন্টিনিউ 2টা ভিডিও দেখবেন। যেমন আমার চ্যানেল থেকে একটা ভিডিও দেখতেছেন আর একটা ভিডিও আমার চ্যানেল থেকে ঢুকিয়ে দেখবেন, এরকম কন্টিনিউ 2টা ভিডিও দেখবেন, তাহলে আপনার জন্য থাকছে রিয়েলমি C21। কোরবানির একদিন আগে ড্র করা হবে, যে বিজয় হবে তার সাথে যোগাযোগ করে রিয়েলমি C21টা দেওয়া হবে। তাহলে চলুন রিভিউটি চালু করা যাক। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন সিঙ্গারের ভিতরে 11 সিফটি অনেক সুন্দর একটা আমাদের শোরুমে একটা নতুন কালার আসছে দেখে আমি সাথে সাথে আপনাদের জন্য রিভিউ নিয়ে হাজির হয়েছি এবং এটা 156 লিটার ফ্রিজ এটা, ঠিক আছে। এটা অনেক ভালো মডেল এবং এটা একটা উন্নত মানের, তার জন্য রিভিউটা নিয়ে আসা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, 1 টাকা অগ্রিম পে করতে হবে না, ঠিক আছে। আপনার হাতে পণ্যটা পৌঁছানোর পরে তারপর আপনি কুরিয়ারের কাছে এই টাকাটা পে করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং এটার সাথে ফ্যাসিলিটি কী কী আমি আপনাদের বলে দিই। এটা 100% কপার তামার পাবেন এবং এটা যেই সাইডে যে ইয়াগুলো দেওয়া আছে এগুলো 100% তামার আর কি কপারের, যেগুলো যে অ্যালুমিনিয়াম বা লোহা প্রমাণিত করতে পারবে তার জন্য থাকছে 1 লক্ষ টাকা পুরস্কার। এবং ভিউয়ার্স, ভিতর দেখতে পাচ্ছেন 2টা মামপট, এটা কোথাও পাবেন না, আমাদের কাছ থেকে 2টা মামপট পেয়ে যাবেন। এবং এটা কীভাবে ফ্রিজটা কীভাবে ফ্রিতে পেতে পারেন তা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রে, এখানে একটা গোপন ট্রে দিয়ে দিচ্ছে। এখানে যদি আপনি 1 লাখ টাকাও ফালা রাখেন কেউ বলতে পারবে না, ঠিক আছে। এটা একটা গোপন ট্রিক্স, ঠিক আছে। এটা আমি আপনার দেখে দিলাম, এটা কেউ আপনারা দেখে দিবে না। এবং ব্যাকটেরিয়া দূর করার জন্য এখানে দেখেন একটা একটা অ্যাক্টিভেট কার্বনের ভিতরে একটা ফিটিং করে দিচ্ছে। তারপরে দেখেন নর্মালের ট্রেটা, দেখেন নর্মালের ট্রেটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, দেখছেন অনেক সুন্দর একটা, মানে আপনি উপর থেকে সব কিছু সরাসরি সকল কিছু দেখতে পারবেন, আপনার খোলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর ভিউয়ার্স, আপনি এর ভিতরে যে অ্যাক্সেসরিজ পার্টসগুলো দেখেন, এখানে আপনার ডিমের তাক, বরফ করার ইয়া, তারপরে এখানে চাবি, এখানে আপনার গ্যারান্টি কার্ড, মোটামুটি আপনার যে অ্যাক্সেসরিজগুলো এগুলো আছে এগুলো সকল কিছু ফিচার এগুলো অ্যাড করা আছে। এবং এটা হচ্ছে যে দেখেন বাড়ানো কমার জন্য একটা এক্সট্রা তারা ইয়া দিয়ে দিছে, অনেক সুন্দর একটা, আপনারা জানেন সিঙ্গার কোনো ডুপ্লিকেট হয় না, সিঙ্গার অনেক একটা ভালো পণ্য। এবং এখানে একটা লক আছে, অনেক ফ্রিজ আপনার লক থাকে না, ঠিক আছে। আর আমরা যে ডিসকাউন্ট দেবো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডিসকাউন্ট কেউ দিতে পারবে না, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, তাদেরকে আমি সুপারিশ করবো এখনও সময় আছে, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। কেন ক্যাম্পেইনে অংশগ্রহণ করলে আপনি হতে পারেন একটা মোবাইল ফোন বিজয়ী, রিয়েলমি C21 4GB RAM 64GB সেট মেমোরি। আর আমাদের এটা নিজস্ব শোরুম, তার জন্য যে কোনো কমেন্ট করবেন আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ব্লেন্ডার, সিলিং ফ্যান বা ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ, যে কোনো কিছুর ভিতরে আমাকে কমেন্ট করবেন, আমি ওগুলোর ভিতরে রিভিউ নিয়ে হাজির হবো এবং আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কারণ এটা আমাদের নিজস্ব শোরুম এবং নিজস্ব চ্যানেল, ঠিক আছে। আর দেখেন অনেক সুন্দর একটা কালারের ভিতরে, আমি আপনাদের কালারটা আপনি দেখাই, অনেক সুন্দর একটা কালারের ভিতরে। এটা অনলি বর্তমানে প্রাইস আছে 32,490 টাকা। আমাদের কাছে 3 নিলে ডাইরেক্ট পড়বে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র পড়বে 31,490 টাকা, ঠিক আছে। অনেক সুন্দর একটা কালারের ভিতরে। এবং আমি একটা জিনিস দেখাই, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট কার্ড, এটা কারা পাবে যারা যেটা আমি ফ্রিজটা কেনার পর 2,000 টাকা ডিসকাউন্ট তো পাবেন এবং সাথে একটা স্ক্রিপ্ট কার্ড পাবেন। এটা ঘষার পরে আপনি নিম্ন 600 টাকা ডিসকাউন্ট পাবেন, এর উপরে ফ্রিজ পর্যন্ত ফ্রি। এবং এটার সাথে থাকছে তো আপনি 1,000, 2,000, 5,000, 20,000 টাকা পর্যন্ত আপনার টাকা মানে ডিসকাউন্ট আছে এবং একটা ফ্রিজ পর্যন্ত ফ্রি আছে, ঠিক আছে। এবং 2টা পেতে পারেন, একটা পেতে পারেন, ঠিক আছে। এটা সিঙ্গার কোম্পানি একটা ঈদুল আজহার উপলক্ষে একটা ইয়া দিছে, সুযোগ দিছে। আপনারা অতি শীঘ্রই ফ্রিজটা
নেওয়ার চেষ্টা করবেন এবং সিঙ্গেট যে কোনো ফ্রিজ নিতে পারবেন, একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। ঠিক আছে, এটা ফ্রিজ পর্যন্ত ফ্রি, আপনারা সবাই একটা ট্রাই করে দেখবেন। ঠিক আছে, আর এটা সম্পূর্ণ মোটামুটি এটা অনেক ভালো এবং ঠিক আছে, আপনারা চাইলে একটু ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটা ফ্যাসিলিটির ভিতরে আমি আবারও দেখাইতেছি। ঠিক আছে, আর যে কোনো প্রয়োজনে তাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সকল কিছু আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, স্টিকারগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, মোটামুটি ফিচারগুলো ভালো, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।